হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নেক্সট ব্লকে মাইক্রোল্যাব কোম্পানি কম্পিউটার বক্স সাউন্ড প্রবলেম ফুল সার্ভিসিং ভিডিও পার্ট 2। বন্ধুরা, আমরা কাজটা শুরু করি। স্টার্ট। বন্ধুরা, আমরা সর্বপ্রথম সার্কিটটা বের করে নিয়েছি। সার্কিটের অবস্থা খুব একটা ভালো না। আমরা সার্কিটটা একটু দেখে নিলাম। এখন আমরা এসি কেবলটা আমাদের নিউ টেকনিশিয়ান মানে কাস্টমার নিজেই খুলে লাগাইছিল, কিন্তু পারেনি, এই লকের মধ্যে ঢুকাতে পারেনি। আমরা এখন খুলে ভালো করে লাগিয়ে দেবো এই লকের মধ্যে। দেখেন, আমরা লকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এখন পিসের ব্যাকপার্টের দিয়ে আমরা লকটা লাগিয়ে দেব। লকটা যেহেতু আঠা উঠে গেছে, সেক্ষেত্রে আমরা একটু সুপার গ্লু মেরে দেবো, যেন পরবর্তীতে টান লাগলে যেন খুলে না যায়। কারণ এখানে আঠা দিয়েছিল, ব্লু স্টিক আঠা দিয়েছিল। এখন বর্তমান ব্লু স্টিক দেবো না, সুপার গ্লু দিয়ে দিচ্ছি। এখন সর্বপ্রথম আমরা এসি কটের ইনপুট মাথায় প্রথমে সুইচের সাথে কানেকশন করে দেব। এসি কটের এক মাথা, এসি কটের ইনপুট মাথা সুইচের আউটপুটের সাথে সংযোগ করে দেব। আর সুইচের থেকে যেটা আউটপুট হবে সেটা সরাসরি সার্কিটে ঢুকবে। আমরা পরের মাথাটুকাও, এই তারটাও নষ্ট হয়ে গেছে, সার্কিটের সাথে যেটা লাগানো আছিল এটাও নষ্ট হয়ে গেছে। আমরা ওটা খুলে ফেলে দিলাম এবং হালকা পাতলা একটু ঝেড়ে নিলাম, কারণ ওখানে ময়লা ছিল। তারটা শর্ট হয়ে যাচ্ছে। আমরা এখন যেটা খুলছি সেটাই আমরা একটু জয়েন দিয়ে বড় করে নেব, কারণ এরকম তার এক্সট্রা নাই আমার কাছে। তাই এটাই আমরা জয়েন দিয়ে ভালো করে টেপিং করে দেব, যেন লুজ না থাকে আর পরবর্তীতে কোনো প্রবলেম যেন না হয়। আমরা তারটা টেপিং করা হয়ে গেছে। আমরা এখন সার্কিটটা ঝালাই দেব। তার আগে একটা জিনিস দেখে নিলাম যে পরের তারটা শর্ট পড়ে কিনা। তাই আশা করছি পরের তারটাও শর্ট পড়বে, কারণ ওটাও শর্ট হয়ে গেছে, তারটা কাটার কারণে শর্ট হয়ে গেছে। এখন ওটাও আমরা জয়েন দেবো। তার আগে এই তারটা আমরা সার্কিটে ইনপুট দিয়ে নিই। ওর প্রান্তে আমরা একটু সোল্ডারিং ধরে নিচ্ছি, রাংটা ধরে নিচ্ছি, যেন আমাদের তার ঝালাই করতে সুবিধা হয়। আমরা প্রথমে ইনপুটে এক তার লাগাই নিছি এবং আবার আরেকটা নিউট্রাল সাইড, সেটাও একটু তারটা বড় করে নিলাম জয়েন দিয়ে। এটাও ভালো করে টেপিং করে দেব। আমাদের টেপিং করা পায়ে এটা শেষ হয়ে গেছে। এখন পরবর্তী মাথাটা আমরা সিলে নিয়ে সোল্ডারিং আয়রন দিয়ে এখানে মাথাটা একটু রাং ধরায় নেব, যেন আমাদের কাজের সুবিধার কারণে সার্কিটে তারটা ইনস্টল করতে সুবিধা হয়। আমরা সার্কিটের দ্বিতীয় তারটাও লাগিয়ে নিলাম। আমাদের লাগানো হয়ে গেছে, এসি ইনপুট হয়ে গেছে। আরেকটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, সেটা হচ্ছে এই সার্কিটটা মাইক্রোল্যাবের যতই হোক, কোম্পানি মাইক্রোল্যাবের, কিন্তু ভিতরে ধরেন জিনিসপত্র খুব কম কোয়ালিটির দিছে। যেরকম ধরেন সার্কিটের সাথে কোনো ট্রান্সফর্মার দেয়নি বা অ্যাডাপ্টার। এটা এসএমপিএস এর সার্কিট করছে, এসএমপিএস দিয়ে ভোল্টেজ দিচ্ছে। আর এটা 12 ভোল্টের বোর্ড না, এটা 9 ভোল্টের বোর্ড। মানে মাইক্রোল্যাবের কি বলবো, প্রথম যেগুলো প্রোডাক্ট ওরা লঞ্চ করেছিল মার্কেটে সেগুলো খুব ভালো ছিল। পরবর্তী প্রোডাক্টগুলো আস্তে আস্তে মার্কেট ধরার কারণে সেগুলো লো কোয়ালিটি করে ফেলেছে। আমরা মাইকের তারটাও লাগাই নিলাম বন্ধুরা। মাইকটা চেক দিয়ে নিয়েছি, ভালো আছে। এখন আমরা মাইকটা পিছন সাইডে লাগাই দেবো। এটা বেজ মাইক। আমরা 4টা নাটে ভালোভাবে করে লাগিয়ে দেবো। আমরা প্রথম নাটটা লাগিয়ে নিয়েছি এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থটা আমরা ভালোভাবে লাগিয়ে দেবো, যেন লুজ না থাকে। এখানে লুজ থাকলে বক্সে যখন বেজ দিবে তখন একটু ফ্যার সাউন্ড হতে পারে। তাই জন্য আমরা ভালো করে শক্ত করে নাটটা লাগাই দেবো। আমাদের নাট লাগানো ওকে হয়ে গেছে। আমরা এখন মাইকের তারটাও সার্কিটে লাগাই দেবো, কারণ মাইকের তারের যে সকেটটা আছে সেটাও ইন্দুরে কেটে ফেলেছে। তাই জন্য আমরা পরবর্তীতে সার্কিটের অপর প্রান্তে একটু রাং সোল্ডারিং করে তার দুটা লাগাই দেবো। আমাদের মাইকের তারটা লাগানো হয়ে গেছে। এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে ওয়াশ। আমার প্রত্যেকটা ভিডিওই দেখবেন কাজের শেষে বা শুরুতে আমরা ওয়াশ করে নিই। সার্কিটটা আমরা ভালো করে ওয়াশ করে নেব আমাদের কাজ প্রায় শেষের দিকে। বন্ধুরা, আমরা দেখেন সার্কিটটা খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি, কারণ এটা দীর্ঘদিন পড়েছিল, ময়লা ভালোই জমছে। আমরা সুন্দর করে ওয়াশ করে নিলাম। আমাদের ওয়াশ করা হয়ে গেছে, আমাদের কাজটা এখন কমপ্লিট। আমরা সেটিং দেব। কমপ্লিট হওয়ার আগে আরেকটা কথা বলি, সামনের যে ভলিউম সাইডটা বা আউটপুট বা সামনে ইন্ডিকেটারের যে সাইডটা সেটাও দেখেন।
তারটা কীভাবে কাটছে। আমরা সামনের পার্টটা খুলে নিছি, ভলিউম সাইডটাও খুলে নিলাম। দেখেন তারটা, এটা হচ্ছে 8 কেবলের তার। এই তারটাও দেখেন কীভাবে কাটছে। এটাও আমরা জয়েন দিয়ে নেব। আমাদের জয়েন কমপ্লিট। জয়েনটা দেখাতে পারিনি কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাই জন্য জয়েনটা দেখাতে পারিনি। আমাদের কাজ কমপ্লিট। এটা এখন আমরা আটকে নেব, পিছের ব্যাকপার্টটা নাপ দিয়ে আটকে নেব। বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না বা টেনে টেনে দেখবেন না, নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য খুব উপকারী হবে। আর আরেকটা কথা, বাসায় কেউ এরকমভাবে ওস্তাদি করবেন না। ওস্তাদি করতে গেলে আপনাদেরই ক্ষতি হবে। সামান্য কিছু টাকার জন্য আপনারা একটু মেকারের কাছে যাবেন আর সার্ভিসিং করাই নেবেন। কেউ ওস্তাদি করবেন না এই ভাইয়ের মতন। বন্ধুরা, আমরা কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমরা পিছের ব্যাকপার্টটা লাগিয়ে নিয়েছি, সামনেরটাও লাগানো হয়ে গেছে। আমাদের কাজটা কমপ্লিট। মাইক্রোল্যাব আমরা চেক দিছি, আমাদের কাজ ওকে হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।